তো আমরা এখন তাম্বুলখানার বীজ উৎপাদন খামারে চলে এসেছি। আর এই জায়গাটাতে এসেই আমরা যারা কম বেশি এখানে ঘুরতে আসি তাদের জন্য এটা আসলে সত্যিই খুবই হতাশাজনক। কারণ এই জায়গার যারা দায়িত্বশীল আছেন তাদের কিন্তু অবশ্যই এই বিষয়ে আরও যত্নশীল হওয়া উচিত ছিল। আর এই যে তিনজন, এরা মনে হয় টিকটকের রিল বানাচ্ছে। আর এই যে টিকটক বাহিনী অলরেডি আমাকে, এই ধরনের বাহিনীও কিন্তু আপনার অসংখ্য চোখে পড়বে। এই যে হাতের ডান পাশে, এটাই হচ্ছে এই খামারের প্রশাসনিক ভবন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমি এখন আছি ফরিদপুরে, আর আজকে যাচ্ছি ফরিদপুরের অদূরে অবস্থিত তাম্বুলখানা বীজ উৎপাদন কেন্দ্রে। এই জায়গাটি অবশ্য স্থানীয় মানুষের কাছে হারুকান্দির নারিকেল বাগান হিসেবেই পরিচিত। এই বাগানটি ফরিদপুর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার দূরে অবস্থিত। তো আমরা এখন রাজবাড়ী রাস্তার মোড় পার হয়ে মদরপুরের কাছাকাছি চলে এসেছি। আর এই রাস্তাটা ধরে সোজা চলে গেলেই মাগুরা, যশোর আর বেনাপোল। ঢাকা থেকে বেনাপোলে যাওয়ার এটাই কিন্তু প্রধান মহাসড়ক। আর এখান থেকে কিছু দূর গেলেই আমাদের নারিকেলের বাগান। তো এখান দিয়ে যাওয়ার সময় রাস্তার দুই পাশের ভিউগুলো কিন্তু বেশ ভালো লাগে। আর আপনারা একটা বিষয় খেয়াল করেছেন, এখানে রাস্তার দুই পাশে কিন্তু তেমন কোনো বাড়িঘর নেই, অনেকটাই নিরিবিলি। আর মাঝখান দিয়ে আঁকা বাঁকা পিচ ঢালাই রাস্তা। তো আমরা এখন তাম্বুলখানার বীজ উৎপাদন খামারে চলে এসেছি। আর এই জায়গাটাতে এসেই আমাকে একটা বিষয় খুবই হতাশ করলো, তা হচ্ছে এই যে আমার হাতের ডান পাশে দেখতেই পাচ্ছেন কোনো নারকেল গাছ নেই। আর সামনে বা সাইডে এই যে একটা গাছ কিন্তু মৃতপ্রায় অবস্থায় পড়ে আছে। অতীতে যখন আমি এখানে এসেছিলাম তখন কিন্তু রাস্তার দুই পাশ দিয়ে পর্যাপ্ত পরিমাণে নারকেল গাছ দিয়েই পূর্ণ ছিল। তার ছিটে ফোটাও এখন নেই বললেই চলে। এখান থেকে বেশ কিছু নারকেল গাছ অপসারণ করা হয়েছে, হয়তোবা প্রাকৃতিক কারণ অথবা অযত্নের কারণেই হোক, আগের সেই সৌন্দর্যটা আর এখানে নেই। তো আসলে আমরা যারা কম বেশি এখানে ঘুরতে আসি তাদের জন্য এটা আসলে সত্যিই খুবই হতাশাজনক। কারণ এই জায়গার যারা দায়িত্বশীল আছেন তাদের কিন্তু অবশ্যই এই বিষয়ে আরও যত্নশীল হওয়া উচিত ছিল। আর যেহেতু এটি একটি সরকারি প্রতিষ্ঠান, তো এমনটা হওয়াটা অস্বাভাবিক কিছুই নয়। আমাদের আসলে যার যার জায়গা থেকে এই জায়গাগুলোর বিষয়ে যথেষ্ট যত্নশীল হওয়া উচিত। আর যেহেতু ইটের সোলিং বিছানো রাস্তা, তো আপনাদের হয়তো ভিডিওটা কতটুকু স্পষ্ট দেখতে পারছেন সেটা নিয়ে আমি যথেষ্ট চিন্তিত। তো এই জন্য আগে থেকেই দুঃখ প্রকাশ করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এই যে রাস্তার পাশ দিয়ে কি বাজে অবস্থা করে রেখেছে। আর যেখানটাতে একটু ঘুরতে আসবেন বলে ঠিক করবেন সে জায়গায় কিন্তু এরকম অসংখ্য দোকান এসে জায়গার সৌন্দর্যটাই নষ্ট করে দেয়। আর এই যে তিনজন, এরা মনে হয় টিকটকের রিল বানাচ্ছে। তো যাই হোক, অনেক মানুষের উপস্থিতি ঠেলে কিন্তু আমরা সামনের দিকে যাচ্ছি। মানুষ এসেছে, এটা একটা ভালো দিক। আর এই যে হাতের ডান পাশে, এটাই হচ্ছে এই খামারের প্রশাসনিক ভবন। আর এই রাস্তাটা কিন্তু সামনে আরও কিছুটা দূর অগ্রসর হয়েছে। এখানের মনোরম পরিবেশ কিন্তু আপনাকে সত্যিই মুগ্ধ করবে। আর এই যে টিকটক বাহিনী অলরেডি আমাকে ক্রস করলো। আর এখানে আসলে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি এই ধরনের বাহিনীও কিন্তু আপনার অসংখ্য চোখে পড়বে। তো আমরা এখন বাইক থেকে নেমে এখানের প্রাকৃতিক সৌন্দর্য কিছুটা সময়ের জন্য উপভোগ করি। আর আসলে কি বলবো, যেখানে একটা প্রাকৃতিক পরিবেশ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে আসি আমরা, সেখানে কিন্তু এরকম অসংখ্য দোকান এসে জমায়েত হয়। তো অনেকটা হতাশা নিয়ে কিন্তু আমাদের এই নারকেলের বাগানটা ত্যাগ করতে হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন রাস্তার দুই পাশে তেমন নারকেল গাছ না থাকার কারণে জায়গাটা কিন্তু দেখতে খুবই মলিন লাগছে। তো দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ অংশে চলে এসেছি। আর ভিডিওকে দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো ভিডিওতে।
আর বাইকাররা অবশ্যই নিরাপদে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।